ওইবে কি যাও না আমার দিকে শব্দস কি আমারই না না শব্দস তো আমার যে তোর মতন একটা ছেলেকে আমি বেস্ট ফ্রেন্ড বানিয়েছি ওই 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 তোকে আমি নিজের বেস্ট ফ্রেন্ড বানিয়ে মহানকে যুদ্ধ করে ফেলিনি ভুল করে তো কথা আসে কি করে তোর মুখে ও মানে মদ খেলি তুই গায়ে পড়লি তুই কিস করলি তুই আর ভুল করলাম আমি তা নয় তো কি হ্যাঁ আমি তো কিস পর্যন্ত কি স্টপ করতে চেয়েছিলাম তো আমি কোন সিন বসে দেখেছিলাম তুই তো জামা খুলতে শুরু করলি আরে আমার গরম লাগছিল আরে তো যখন গরম লাগছিল তখন তো আমার জামা কেন খুলছিলি ওবি আই ওয়াজ ড্রাঙ্ক এন্ড ইউ নো খাওয়ার পর আমি ঠিক থাকি না তো আমি কোন সে ঠিক থাকি আমার তো মনে না কেউই ঠিক থাকে বলে আচ্ছা আই এম সরি কি সরি হ্যাঁ সরি বললি কি ঠিক হয়ে গেল তো আমি কি এখন কান্দু অডভোস করব তুই যা তো আমার সাথে কথাই বলিস না ব্যাস সব সমস্যার একটাই সমাধান কথা বলিস না আরে কথা না বলে সব কিছু ঠিক করবে কি করে কি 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 ঠিক করবি তুই দেখ আমি বলতে চাইছি কি যেটা আমাদের মধ্যে হয়েছে ভুল হয়েছে ঠিক আছে মানে দুজনেরই ভুল হয়েছে দেখ তো ওটা যদি আমরা ভুলে যাই ব্যাপারটা ভালো মানে ভুলে গেলে ভালো হয় না না পারফেক্ট কি পারফেক্ট এই আপনারা ঝগড়া করছিলেন কি সুন্দর লাগছিল পারফেক্ট হ্যাঁ ধরুন এইখান থেকে যদি একটা স্লো সোজা ফাস্ট থেকে এখান থেকে বেরিয়ে চলে যান যান এডালিম এই এডালিম এই শোন না আমার পিছু করিস না আমার একা ছাড় আরে আরে একবার তো শোন তোর সাথে আমার কোনো কথা নেই তুই যা আরে শোন না এরম টিপিক্যাল গার্লফ্রেন্ডের মতো করছিস কেন এই জন্য তোর চালা কেউ জোরে না আমার তোর জন্য কেউ জোটে না সারাক্ষণ খালি চিপকে চিপকে থাকিস শুয়োর একটা আর আমার আমার কি গার্লফ্রেন্ডের ফ্যাক্টরি আছে সারা যেখানেই যাব যার সাথে যাহা করতে যাবো পিছনে চলে আসবি আমার তুই লেজ নাকি হাসিস না নির্লজ্জ তুই তো আগে হাসলি এই শোন না এই চাকাবি এই এবার কি হবে ও কিছু না জল দিয়ে ধুলে চলে যাবে স্টুপিড পাগল নাকি তুই চাটা গরম ছিল আমি বুঝতে পারছি না কি করব এবার তুই এখনো সেই ওইখানেই আটকে আছিস আরে আজকাল দিনে বেস্ট ফ্রেন্ডের মধ্যে সব হয়েই থাকে বুঝলি আর চুমুটা তো তুই ইন্টেশনালি খেয়েছিলিস তুইও তো হ্যাঁ তা ঠিক কি রে কি হলো আমার জাস্ট ভাবতেই কেমন লাগছে শেষে কি না ভার্জিনিটি লুজ করলাম তোর সাথে তোর সাথে এটা আবার কি ধরনের অপমান হলো ভাই আর তুই এক সেকেন্ড তুই এতদিন ভার্জিন ছিলিস তুই তো একটা ছেলেকে আমার পাশে গেসে দিতিস না সবাই ভাবতো তুই আমার বয়ফ্রেন্ড সরে যা সরে যা সরে যা সেম টু ইউ আমি এবার সুইসাইড করে নেব আর সুইসাইড নোটে তোর নাম লিখে যাব এ ভাই দেখ ভাই দেখ সুইসাইড করিস না ভাই তুই মরলে মর কিন্তু মানে আমার নামটা লিখিয়ে আসনা প্লিজ ধ্যাত আমার কাছে একটা ভালো সলিউশন আছে শুনবি না
আরে শোন না, এই যে সেদিন যে আমাদের মধ্যে ব্যাপারটা হলো, তারপর তোর মানে মানে তোর মনে আমার জন্য কিছু আসেনি? হ্যাঁ, কাঁচা কাঁচা খিস্তি এসেছে শুনবি। আরে না না শোন না, ব্যাপারটা তুই বুঝতে পারছিস না। ব্যাপারটা হচ্ছে এটা যে এই যে আমাকে আর তোকে দেখলে সবাই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবে, তার তো কিছু একটা মানে আছে নাকি? ওরা আর কি দেখে, দুটো ছেলে মেয়েকে একসাথে দেখলেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবে, ছাত্রদের কথা। তোকে কি করে আমি বোঝাবো? শোন, এই যে তুই রাস্তা পার হওয়ার সময় আমার হাত ধরছিস, তারপর ধর সরস্বতী পূজা কি শাড়ি পরতে হবে সেটা আমাকে তুই জিজ্ঞাসা করছিস, তারপর ধর আমার নতুন কোনো বন্ধু বান্ধব হলো, তখন তো আমার মা মাসি গোষ্ঠী সব উদ্ধার করে দিচ্ছিস, তারপর এই যে সকাল থেকে রাত পর্যন্ত যা হয় সেটা দেখা করে অথবা ফোনে সব কিছু শেয়ার করছিস আমাকে। হ্যাঁ মানে আমিও করছি, অবশ্যই করি, এর একটু কিছু কারণ তো নিশ্চয়ই আছে নাকি? তুই বলতে কি চাইছিস একটু ক্লিয়ার করে বলতো। আমি বলতে চাই তোর জন্য আমার জীবনে কেউ নেই, আর তোর তো ছেড়েই দে। তো এই নতুন বছরের শুরুতে যদি তুই আর আমি যদি যদি তুই আমাকে মারবি, তুই মারবি আমাকে? Au Britannia, ma jolie Bretagne, je te dédie cette petite chanson. T'es bien montée comme une chaîne de montagne, t'es bien roulée comme une galette au jambon. Et si je pourrais t'emmener en Espagne pour une petite vacation, au bord de mer dans un océan de champagne, j'essaierai de noyer le poisson. Half time. শালা শুয়োর, এই কথাটা বলার জন্য এতক্ষণ ওয়েট করালি, আমি কবে থেকে ওয়েট করে আছি। কি দেখছিস? মানে কি, তুইও কি এখনকার বেস্ট ফ্রেন্ড গুলোর মতন উইথ বেনিফিটস হয়ে থাকতে চাস? না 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 না, গুড, আয়। সিরিয়াসলি? বেশি নাটক করিস না। আমার মনে হয় না তুই আমাকে ট্যাকল করতে পারবি। এ কি, তাহলে এতদিন ধরে কে কি করছিল? এই শোন না, Au Britannia, ma jolie campagne, parfois le soleil est un peu grognon. J'ai pas trouvé plus charmant que la Bretagne, pourtant j'en ai exploré des régions. Et si je pourrais être celui qui t'accompagne, que tu sois à Morlaix ou à Lannion. Et si un jour je me casse en Champagne, tu seras jalouse et t'auras bien raison.